গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষেতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছি, মোটামুটি তোমাদের আশীর্বাদে আছি, ভালোই আছি। তো দেখছো পুরো গলা টলা ধরে গেছে, একদম যা দেখাবো রিয়েলি দেখাচ্ছি। তো আমার আজকে কক চ্যালেঞ্জ দেখাবো। অনেকে তোমরা রিকোয়েস্ট করছো, সেই রিকোয়েস্টগুলো আস্তে আস্তে করছি, চেষ্টা করছি যে রিয়েল হয়েছে। তো চলো, কাশি থামছে না। চলে এসছে তো চলো, স্পিডটা দেখাচ্ছি না, শুধু কক চ্যালেঞ্জটা দেখাচ্ছি, ঠিক আছে? কক, চলো, ঠিক আছে। দোকানে আছি তো স্পিড দেখাচ্ছি না, কক চ্যালেঞ্জ করছি। স্পিড চ্যালেঞ্জ হয়ে বাড়িতে থাকলে রিয়েল করে তোমাদের এর মধ্যেই দেখাবো। চলো। এদের ওকে রিয়েল করেছিল যে দিদি ভাই রিয়েল দেখাও, কিন্তু এটাই সত্যি রিয়েল হয়ে গেছে। মানে আমি করাবো কত কম জমেছে। প্রচণ্ড কাশি হয়েছে বন্ধুরা, মানে গলা পুরো ফেটে গেছে, দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমার অরিজিনাল ভয়েস নয়, কিন্তু ভয়েসের সাথে দেখো ফাটা। ভালো ভালো রিকোয়েস্ট করো তোমরা, খারাপ খারাপ রিকোয়েস্ট করলে কিন্তু আমি করবো না। না, আমার কাশি আসবে, একটু পরে করাও। তো সর্দি করেছে না, গলা পুরো ধরেই আছে। 1 সপ্তাহ ধরে জ্বরে ভুগছি, 1 সপ্তাহ। তার মধ্যে সর্দি, বাবা রে বাপ। এটা 5 মিনিটই করছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো
প্রচণ্ড কাশি হয়েছে, প্রচণ্ড, মানে রিয়েল। এখানে বললাম তোমাদের কাছে শেয়ার করে। টাটা।